Assalamu alaikum viewers, this is Tami and welcome to my vlog too. So, আজ আমরা যাচ্ছি বইমেলায়। যেহেতু ভাষার মাস ফেব্রুয়ারি মাস চলে এসেছে, সো ভাবলাম কেন বইমেলা নিয়ে ভিডিও বানানো যাবে না। সো আজকে আমরা যাচ্ছি বইমেলায়, সেখানে নতুন নতুন কি বই পাওয়া যাচ্ছে, লেখকের নতুন নতুন কি বই আসছে, চেষ্টা করব খুঁটিনাটি সেসব বিষয়গুলো তুলে ধরার। সো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে। আপনারা দেখতেই পাচ্ছেন। সো যেতে থাকি। 1 2 3 come on। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি একুশে গ্রন্থমেলা 2020। এটা হচ্ছে মেইন গেট। আমরা এখন মেইন গেটে আছি। এখানে দেখতে পাচ্ছি আমরা একুশে গ্রন্থমেলা উপলক্ষে আপনাদের সেবায় হুইল চেয়ার, মানে যারা এখানে পায়ে হেঁটে চলাফেরা করতে পারে না তাদের জন্য বিনামূল্যে হুইল চেয়ার দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, চলে এসেছি পুঁথিমেলার সামনে। সো দেখি ভেতরে কি নতুন নতুন বই এসেছে। আলোচক হিসেবে উপস্থিত থাকবেন জনাব ওহিদুজ্জামান, জনাব মোজাম্মেল মাহবুব। আজকে নিউটনের ছাত্রী মোহাম্মদ আমিনের, মনে হচ্ছে অসাধারণ হবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি দেবা শিশু, ডক্টর প্রণব চৌধুরী। ওকে, নাইস কালেকশন। সায়েন্স ফিকশন, জি দেখান। এখানে সায়েন্স ফিকশনের কিছু বই আছে, কিউপ্রিট মোহাম্মদ আমিনের, এছাড়া আছে রহস্যময় নীলছায়া কাজী শফিকের, সক্রেটিস ও একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী শফিকুল করিম। এখানে আছে নক্ষত্রের জোছনায় মাহমুদ ইকবাল, এবং আরও একটি মজার বই আছে ভূত অঙ্কের জিরো থিওরি। ইন্টারেস্টিং, মনে হচ্ছে ইন্টারেস্টিং কিছু একটা, ডক্টর মোহাম্মদ আমিনের। এখানে দেখতে পারেন অনেকগুলো সায়েন্স ফিকশনের বই আছে। মেলা মাত্র শুরু হয়েছে, যদিও এখনো পুরোপুরি শুরু হয়নি। আজ 4 ফেব্রুয়ারি, তো সেই অনুযায়ী অনেক বই এসেছে আর ভবিষ্যতে আরও আসতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দ্য ইউনিভার্সাল একাডেমি, সামনে আছে বাংলা একাডেমি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি অর্জন চত্বরে। ওদিকে বসে আছে তিথি। কি করো তুমি? ছবি দেখতেছে। কি ছবি তুলছে ওগুলো দেখতেছে। আর আমাদের ঐতিহাসিক সাদিয়া মনে দুঃখে একা একা হাঁটতেছে। তার কোনো সঙ্গী নেই, সেজন্য সে খুব আপসেট। আচ্ছা, আমরা বয়ফ্রেন্ড পেয়ে গেছি। আমার বান্ধবী তিথি সে ফটোশুটের জন্য প্রস্তুত হচ্ছে। হাত সরা। আর একজন যোগ হচ্ছে আমাদের ফটোশুটে। দুজনকে খুব সুন্দর লাগতেছে। আমরা চলে এসেছি অন্য প্রকাশনীতে। এখানে দেখতে পাবেন আপনি হুমায়ুন আহমেদের অনেক কালেকশন আছে। এক্সকিউজ মি আপু, আচ্ছা এইদিকে সাধারণ স্যারের বই আছে, আপাতত যেগুলো আছে দিয়ে সাধারণ স্যারের বই আছে না। এখানে দেখুন দুইটা ছাড়া হুমায়ুন আহমেদ কিছু শৈশব হুমায়ুন আহমেদের লেখা। এখানে আছে ফাউন্টেন পেন, যদিও থাকে এখন আছে। তারপর আছে উড়াল পঙ্খী।
এই শুভ্র এটাও হুমায়ুন আহমেদের লেখা। এখানে যতগুলো বই দেখতে পাচ্ছেন সবই হুমায়ুন আহমেদের লেখা। আরেকটা বই আসছে তারা তিনজন, যদিও এটা আমার খুব প্রিয় একটা সিরিজ, আমি সবগুলো নাটকে এটা দেখেছি। আচ্ছা, এখানে নতুন কিছু কালেকশন এসেছে। কোনগুলো? মরণোত্তম, মেঘেদের দিন, এটা নতুন, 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 এটা নতুন। আমাদের নতুন বইগুলো সব এখানেই আছে। এখানে দেখতে পাচ্ছি মরণোত্তম সাদাত হোসাইন, আর আছে মেঘের দিন। মেঘেদের দিন, আচ্ছা, মেঘেদের দিন, সরি, মেঘেদের দিন সাদাত হোসাইনের লেখা। এখানে আছে অনল মৃত্যু অপমৃত্যু। এখানে আছে বাংলা প্রকাশের সীমান্ত গান্ধী, সুজন বড়ুয়া, আমার কুমার, হাবিবুল্লাহ সিরাজি। এখানে বাংলা প্রকাশের নতুন বই, যেগুলো নতুন কালেকশন আছে সেগুলোর লিস্ট দেয়া আছে। আমরা চলে এসেছি, এটা কোথায়? টিএসসিতে চলে এসেছি। আর এদিকে আছেন আমাদের ফুচকা মামা। ফুচকা মামা হাই বলে দেন সবাইকে। ওকে, শি ইজ মাই ফ্রেন্ড সাদিয়া। আমাকে খাওয়াই দে, ক্ষুধা লাগছে তো অনেক। আমার তো বিয়ে না। এখানে বিদায় নিচ্ছি। আমি তামি এবং আমার সাথে আছেন তিথি, ক্যামেরাম্যান সাদিয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর subscribe my channel and also subscribe to her channel. Okay. আজকের মতো এখানে।